এখন এটা মুখে চালান করা যাক। আমার মতে বিরিয়ানি একটা DadaBoudiকেও টেক্কা দিতে পারে। সো গাইস এখানে এইরকম গোলাপের পাপড়ি ইউজ করা হয় যেটা 1000 টাকা কিলো। গাইস এই আলুটা সত্যি খুব নরম। দুঃখ থাকবে জীবনে মুখে রাখবে হাসি, দুঃখ থাকবে জীবনে মুখে রাখবে হাসি। চাপ নিচ্ছ কেন? চলে এসছি, খাবো আজকে বিরিয়ানি, সঙ্গে থাকবে খাসি। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য ফটিকবাজ। কেমন আছে তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছে। না ভালো থাকলে ভিডিওটি দেখে ফেলো, মন ভালো হয়ে যাবে। বিকজ আজকে খেলা হবে গাইজ, আর চরম লেভেলের খেলা হবে আজকে। আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। সো গাইজ আজকে বন্ধু বান্ধব মিলে আগের দিন গেছিলাম হচ্ছে 1550 টাকা আনলিমিটেড বিরিয়ানি খেতে। আজকে যাবো 75 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। ইয়েস গাইজ, 75 টাকা আনলিমিটেড বিরিয়ানি, তাও অশোকনগরের বুকে তৈরি হয়ে গেছে। এখন দেখা যাক, ওখানে যাওয়া যাক, খাওয়া যাক, মজা করা যাক। কীরকম কী বিরিয়ানি সব দেখবো, পুরো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর এই আগের ভিডিওটা যেরকম মানে রেসপন্স দিয়েছে, ওফ গাইজ মন জুড়িয়ে গেছে গাইজ। বলেন কি গাইজ, এইরকমই সাপোর্ট করতে থাকো। আমার 50টা সাবস্ক্রাইবার তো হয়ে গেছে, এবার 100টা পার করিয়ে দাও, তারপরে আস্তে আস্তে আরও উপরে যাবো। ये बड़ी अच्छी बात कही आप। সো গাইজ আমিও রেডি, আমার বন্ধুরাও রেডি এবং গাড়িও রেডি। সো যাওয়া যাক, খাওয়া যাক এবং দেখা যাক। সো বেশি কথা না বেরিয়ে তোমাদেরও বেশি ডিস্টার্ব করবো না, চলো ভাই। चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह। Girl, you always solve problems, and you just never solve them. 'Cause you always in drama. It's alarming, it's alarming. Girl, I just need clarity. Can you just let me breathe? Oh, I don't wanna let you in, but it's too late now. সো গাইজ এখন চলে আসলাম সেই সংগঠন থেকে, এখন অশোকনগরে এই হাই স্কুলের পাশে রয়েছে সেই বিরিয়ানির দোকানটা, পেটুক বিরিয়ানির দোকান। তো সামনে এখন খাওয়া দাওয়া করবো এবং পুরো মাথা ছেড়া বিশ্লেষণ করবো যে কীরকম কী মানে খাবার দাবার হয় এবং রান্না করেও যাবো। দেখা যায় যে বিরিয়ানি 75 টাকায় শুনলাম বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো খাবো দাবো এবং ওটাই শেয়ার করবো। চলো चलो भाई देखो अब मैं क्या करता हूँ। তো গাইজ চলে এসছি এখন সেই পেটুকের এখানে। দাদা তোমার নামটা অধিকারী, ডাক নাম লাল। তো দাদার সাথে এখন চলে এসছি, এখন এখানে বিরিয়ানিটা ট্রাই করবো। তো তোমার এখানে রেঞ্জ মানে প্রাইস কত? বিরিয়ানি চিকেন বিরিয়ানি আছে 75 টাকা, আর মাটন বিরিয়ানি 130 টাকা। পুরোটাই বসে খেলে আনলিমিটেড। আর চিকেন বিরিয়ানির সাথে যদি চিকেন চাপ নাও 120 টাকা, মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ নিলে 150। বসে খেলে পুরোটাই আনলিমিটেড। বসে গেলে পুরোটাই আনলিমিটেড পাবো। মাংসটা আনলিমিটেড না, রাইস আর আলু আনলিমিটেড। আর এই যে সব জায়গায় শুনছি মানে আমেরিকা ফেরত, এই ঘটনাটা একটু কিছু বলো। আমেরিকা ফেরত দেখো, আমার মতন পশ্চিমবঙ্গের কয়েক হাজার ছেলে আছে যারা বিদেশে চাকরি করে সারা পৃথিবীতে। তো আমেরিকা ফেরত বলতে হ্যাঁ, আমি কর্মসূত্রে আমেরিকাতে থাকতাম। ওখানে প্যান্ডামিকের সময় ওখান থেকে চলে এসেছি। তারপরে আমার নিজের কোভিড হয়েছিল, তারপরে আর ওই দেশে ফেরা হয়নি। এখন নিজের বিজনেস স্টার্ট আপ করেছি, এখন বিজনেসটা আস্তে আস্তে গ্রো করছে, তাই এখানে বিজনেস করে গেছি আর ওই দেশে যাওয়া হয়নি। আর এখন এই বিজনেসটা বড় করার ইচ্ছে আছে, আর ওই দেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এইখানেই থাকবো, এখানেই বিজনেস করবো, এটা হচ্ছে। তো মানে এখন এইটাই মানে এটাই হ্যাঁ, এটা আস্তে আস্তে বাড়াবো। আর এখন তাও পার ডে কত হাঁড়ি করে তোমার বিরিয়ানি যাচ্ছে? 7 হাঁড়ি 8 হাঁড়ি, আর রোববার হলে 9-10 হাঁড়ি। 9-10 হাঁড়ি যাচ্ছে। তো এখন এখানে বিরিয়ানি খাবো, আর এখানে দেখতে পাচ্ছি মানে কলা পাতায় তোমরা বিরিয়ানিটা সার্ভ করছো। তো এখানকার বিরিয়ানি খাবো, ট্রাই করবো এবং চিকেন চাপ। যারা বলছো কলা পাতায় দেওয়া হচ্ছে না, তাদের বলবো যে এতদিন কলা পাতার একটা ইস্যু ছিল, সাপ্লাই পাচ্ছিলাম না, যার জন্য কদিন বন্ধ ছিল। এখন থেকে আবার সাপ্লাই শুরু হয়ে গেছে, এখন থেকে আবার চালু হয়ে যাবে কলা পাতা। আচ্ছা, তো মাঝে বেশ কিছুদিন বন্ধ ছিল সাপ্লাইয়ের জন্য, মানে কলা পাতায় সাপ্লাই হচ্ছিল না। তো দেখা যাক, এখন খাবো তোমার এখানে বিরিয়ানি এবং দেখবো যে কীরকম কী ইয়ে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। তো গাইজ এখন চলে এসেছি পেটুকের সেই রান্নাঘরের ভিতরে, এখন এখানে রান্না চলছে। এটা কি বিরিয়ানি হচ্ছে এখন? আর মানে তো গাইজ দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে তোমার চিকেন চাপ। আর মানে চিকেনগুলো সব পরে কীরকম সাইজের একটা চিকেন আছে? 110 গ্রাম, 105 গ্রাম, 110 থেকে 105 গ্রাম। এই সাইডে দেখতে পাচ্ছ গাইজ এখানে চিকেন চাপ রেডি হচ্ছে, আর এই সাইডে কোনো বিরিয়ানির চাল বসে গেছে নাকি? তো রান্নাটা কি তুমি করো? এটা কি Don't forget about me and all the things I could give to you, baby. But I guess you can't see, making
এটা কি দিচ্ছে? এটা মশলা, এতে কোনো রকম মশলা আছে। ও, মটনটা কি আলাদা হয় নাকি এর সাথেই থাকে? এর মধ্যে দেওয়া আছে? এটা কি দই যাচ্ছে? বেরেস্তা খোয়া কি? চিনি দিয়ে দিল এটা। দেশে আলু পকোড়া হ্যাঁ, নেটগুলো ঠিক করে দিয়ে একটু জানি নেট নেই। এটা কি দিচ্ছে? গোলাপের পাপড়ি। এটা হচ্ছে সে গোলাপের পাপড়ি। Don't forget about me and all the things I could give to you, baby. But I guess you can't see, making new memories with me. Oh, yeah, I'll be okay. I'll be okay. I'll be okay. Oh, yeah, I'm good either way. I'm good either way. What happens? এটা সেই জাফরান কালারটা। আচ্ছা, 90% হয়ে গেছে, এবার ওইটা দমে বসবে তারপরে। এটা ঘি আর তেল একসাথে। এটা দুধ আছে কেশর। Don't forget about me and all the things I could give to you, baby. But I guess you can't see, making new memories with me, with me. Oh, yeah, I'll be okay. I'll be okay. I'll be okay. Oh, yeah, I'm good either way. I'm good either way. What happened to forever? Now we're not together. I know it's time you probably need a break to see if you would do whatever. Bad and dead together, but baby know that I'm good either way. What happened to forever? এটা কি দমে বসে গেল? হয়ে গেছে। চলো গাইস, এখন খাওয়া যাক, দেখা যাক এটা তুমি খেলে তা তোমার কি মানে কিরকম কি লাগলো সেটা বলো। সত্যি কথা বলতে এক একজনের ওপিনিয়ন এক এক রকম হয়। আমি সত্যি কথা বলতে 10 টাকার বিরিয়ানি থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত খেয়েছি বিরিয়ানি। দাদাবৌদি খেয়েছি, আমার মতে বিরিয়ানি একটা দাদাবৌদিকেও টেক্কা দিতে পারে। খুবই বিরিয়ানি মানে খুবই মানে কী বলবো, স্পাইসি প্লাস টেস্টফুল
আমার রিকোয়েস্ট, হাম্বেল রিকোয়েস্ট সবাইকে যে আসো একবার করে অন্তত ট্রাই করো, দেখো। তারপরে মোটামুটি ওভারঅল আমি কি বলবো, আমার খাওয়া এখনো পর্যন্ত বেস্ট বিরিয়ানি। আচ্ছা, তো দাদার তো বেশ ভালোই লাগলো বললো, দেখা যাক এখন আমি খেয়ে দেখি আমার কাছে কেমন লাগে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক এবং বিরিয়ানিটা নেওয়া যাক। Don't forget about me and all the things I could give to you, baby. But I guess you can't see, making new memories with me. Oh, yeah, I'll be okay. I'll be okay. I'll be okay. Oh, yeah, I'm good either way. I'm good either way. What happened to forever? Now we're not together. I know it's time you probably need a break to see if you were done whatever. Bad and done together. সো গাইজ এখন চলে এসছে সেই আমার হাতে সেই মটন বিরিয়ানি নিয়েছি। তো এখন এটা খাবো, দেখবো এবং কীরকম কী লাগে দেখতে হবে। বিরিয়ানিটা দেখে তো বেশ ভালো লাগছে। এখন মেন কথা ভিতরের দিকে যাই, কারণ এই বাইরে এখন ধুলো হচ্ছে, এখানে এটা খাওয়া মানে শরীরের পক্ষেও ক্ষতি হবে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক এবং খাওয়া। সো গাইজ এখন বিরিয়ানিটা চলে এসছে, এখন দেখা যাক এটা খেয়ে কীরকম লাগে। মানে চালটা তো বেশ ঝুরঝুরেই লাগছে, মানে বেশ কোনো ইয়ে নেই, আর প্রচণ্ড অয়েলি আছে। এবং দেখা যাক এখন মটনটা, এখানে 1 পিস মটন আছে এবং একটা আলু আছে। যা মানে রাইসের পরিমাণটা যা আছে তা একজনের জন্য যথেষ্টই বলতে হবে। তারপরেও এখানে যদি বসে খাও তাও আনলিমিটেড রাইস আছে, ছেলে পেয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এখন দেখা যাক আলুটা, প্রচণ্ড গরম গাইস, আর আলুটা সত্যি খুব নরম। এখন দেখা যাক খেয়ে। মটনটা তো বেশ নরমই হয়েছে গাইস, মানে তুলোর মতনই একদম। এখন এটা মুখে চালান করা যাক। মটনের যে সেন্ট সেটা সম্পূর্ণ এর মধ্যে আছে এবং সুন্দর মানে দম দেওয়ার জন্য, এর জন্য এটা যে ভিতরে মটন এবং আলুর যে ফ্লেভারটা, পুরো বিরিয়ানির ফ্লেভারটা একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, বেশ ভালো লাগছে খেতে। আর দেখতে পাচ্ছ গাইস, কাছে নিয়ে পুরো রেয়াজি মটন দেখতেই পাচ্ছ, হাতে খুলে পড়ছে প্রায়। আর কেওড়া জল গোলাপ জলে বেশি একটা ইয়ে নেই, সব কিছু ব্যালেন্স আছে বলতে গেলে। সো গাইজ এখন এখানে চিকেন চাপ চলে এসছে, আমাদের 3 বন্ধুর জন্য 3টে চিকেন চাপ নিয়েছি। এখন মানে 3টের জায়গাটা মানে অনেকগুলো চলে এসছে এরকম ভাব মনে হচ্ছে। দেখা যাক এখন এই চিকেন চাপটা কীরকম। চিকেন চাপটা দিয়ে পুরো বিরিয়ানিটা খাবো। সো গাইজ এখন এই চিকেন চাপটা নিয়ে নিই, একটু গ্রেভিও নিয়ে নেবো। সো এখন দেখা যাক এই গ্রেভিটা দিয়ে কীরকম লাগে খেতে। চিকেন চাপটা দিয়ে সত্যি মানে মেন কথা হচ্ছে বিরিয়ানিটা বেশ অয়েলি, তো এর জন্য সাইড ডিশ অতটা লাগে না, তবুও চিকেন চাপ দিয়ে খেলে মানে মন জুড়িয়ে যাবে এরকম খাবার। আর চিকেনটা বেশ দেখতেই পাচ্ছ, ভিতরটা জাস্ট জুসিনেসটা দেখো গাইস, মানে কোনো ড্রাই নেই। তো একটা এখানে একটা জিনিসের একটু কমতি, তাও মানে ওটা বলা যায় না, মানে 75 টাকার মধ্যে এরকম বিরিয়ানি দিচ্ছে। আর ডিমটা থাকলে মানে লেভেলের হতো। তো এখন খাওয়া যাক। এবং এত কম প্রাইসে এত সুন্দর খাবার দিচ্ছে, সত্যি অসাধারণ। আর যারা যারা আগে আসনি, এই জায়গাটা মানে মেন ঠিকানাটা কি বলবো? এটা হচ্ছে কাকপুর 19 নম্বর। কাকপুর 19 নম্বর। এটা হাবড়া থেকেও আসা যায়, অশোকনগর থেকেও আসা যায়। হাবড়া থেকেও আসা যায় এবং কাকপুর 19 নম্বর এই জায়গাটার নাম। সো
যারা যারা আগে এখানে আসনি তারা অবশ্যই আসো এবং ট্রাই করো এবং দাদার সাথে পরিচয় করে নাও। দাদা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। সত্যি। সবার তো টেস্ট সমান না, তবে আশা করি ভালো লাগবে। না সত্যি আমার সত্যি খুবই ভালো লাগলো, মিথ্যা কথা বলছি না, এসে ট্রাই করে যাও, এটুকুই বলবো। তো চলো বাই। সো গাইস, ওখানে এতটাই রোদ ছিল এবং মোবাইলের ব্যাটারির চার্জও লো হয়ে গেছিলো, এর জন্য আমি আর ভিডিওটা আগাতে পারিনি। বাট এখন বাড়িতে এসে রেস্ট নিয়ে পুরো একদম মানে ফুল ঠান্ডা ঠান্ডা ফ্যানের তলায় বসে এখন আবার ভিডিওটা শুরু করছি। দেখো 75 টাকায় এরকম বিরিয়ানি সত্যি অবিশ্বাস্যকর, তোমরাও যাও ট্রাই করো, একটা বেস্ট মানে একটা এক্সপিরিয়েন্স হবে তোমাদেরও। আমার একটা মানে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো যে 75 টাকায় এরকম বিরিয়ানি খেলাম, 50 টাকায় আবার চিকেন চাপ, বুঝতেই তো পারছো, মানে খুবই আলাদাই ব্যাপার। আর তোমরাও যেতে পারো, খেয়ে আসতে পারো বন্ধুবান্ধব মিলে। আর ভিডিওর লাস্টে একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও ভিডিওটা। সো আজকের জন্য এই পর্যন্ত। সো গুড বাই।